আধুনিক যুগের এ সময়টাতে মানুষ নিত্য নতুন প্রযুক্তির ব্যবহারে অভ্যস্ত হয়ে পড়েছে, আর এতে করে সব জায়গায় কার্বন ছড়িয়ে পড়ছে। বৈশ্বিক উষ্ণতা বাড়াতে কার্বনের ভূমিকার শেষ নেই। শুধু উষ্ণতা নয়, কার্বন বেড়ে যাওয়ায় মানুষের ক্ষতির পরিমাণও অস্বাভাবিকভাবে বাড়ছে। আর সেই ক্ষতির পরিমাণ কম করতে তৈরি হয়েছে নতুন জ্বালানি পদ্ধতি। বিশ্বজুড়ে জলবায়ুগত যে চ্যালেঞ্জ, তার কেন্দ্রবিন্দুতে রয়েছে শক্তি বা জ্বালানি, আবার এর মধ্যে রয়েছে সমাধানের চাবিকাঠি। জলবায়ু পরিবর্তনের প্রধান নিয়ন্ত্রণকারী জীবাশ্ম জ্বালানির বিপরীতে একটি টেকসই ও বিকল্প উৎস হিসেবে গ্রিন এনার্জি বা সবুজ জ্বালানির কথা চিন্তা করা হচ্ছে, আর SAF জ্বালানি সেই স্বপ্নই দেখাচ্ছে। কার্বন নির্গমন কমাতে টেকসই বিমান জ্বালানি তৈরি করা হয়েছে, যাকে 100% সবুজ জ্বালানিও বলা হয়। সেই সবুজ জ্বালানি ব্যবহার করে বিশ্বের প্রথম ট্রান্সআটলান্টিক ফ্লাইট সম্প্রতি যুক্তরাজ্য থেকে যাত্রা শুরু করে। ব্রিটিশ এয়ারলাইন্স ভার্জিন আটলান্টিকের ফ্লাইটটি লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে উড়ে যায়। ব্রিটিশ সরকারের নিজস্ব তহবিল থেকে এটা পরিচালিত হয়েছে। আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন উৎস, যেমন ফসল, গৃহস্থালির বর্জ্য এবং রান্নার তেল থেকে টেকসই বিমান জ্বালানি তৈরি করা যেতে পারে। তবে এতে দুই ধরনের জ্বালানি উৎস ব্যবহার করা হয়েছে, যার 88% বর্জ্য চর্বি এবং বাকিটা মার্কিন যুক্তরাষ্ট্রে ভুট্টা উৎপাদনের বর্জ্য। নানা রকম পরীক্ষা নিরীক্ষা আর বিশ্লেষণের পর ফ্লাইটটিকে চলতি মাসের শুরুতে যুক্তরাজ্যের বেসামরিক বিমান চলাচল নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ অনুমোদন দেয়। ইঞ্জিন প্রস্তুতকারক রোলস রয়েস এবং এনার্জি জায়ান্ট BP সহ বেশ কয়েকটি সংস্থা এই প্রকল্পে কাজ করছে। এই ফ্লাইটের জন্য বোয়িং 787 বিমানের জ্বালানি হিসেবে নেওয়া হয়েছে 50 টন SAF। এখানে দুই ধরনের উপকরণ ব্যবহার করা হয়েছে। প্রকল্পটিতে যুক্ত রয়েছে ইঞ্জিন প্রস্তুতকারক রোলস রয়েস, এনার্জি জায়ান্ট BP সহ বেশ কয়েকটি সংস্থা। আমাদের সবার মধ্যে একটা বদ্ধ ধারণা রয়েছে, এভিয়েশন শিল্পে কার্বন নির্গমন কমানো বেশ কঠিন। তবে এয়ারলাইন্স কর্মকর্তারা কার্বন নির্গমন শূন্যে নামিয়ে আনার জন্য SAF-কে সবচেয়ে কার্যকর উপায় মনে করছেন। SAF-এ জ্বালানি ব্যবহার করার সময়ও কার্বন নির্গত হয়, কিন্তু এটি কার্বন নির্গমন 70% পর্যন্ত কমাতে পারে, যা কল্পনার মতো শোনালেও 100% সত্য। ভার্জিন আটলান্টিকের প্রধান নির্বাহী শাই ওয়েইস বলেন, এয়ারলাইন্সের ফ্লাইট প্রমাণ করছে তেল, গ্যাস, কয়লার জ্বালানির পরিবর্তে টেকসই বিমান জ্বালানি ব্যবহার করা যেতে পারে। এটি বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধিকে সীমিত করতে সক্ষম। তবে তিনি স্বীকার করেছেন, এ জ্বালানি বেশি ব্যয়বহুল হওয়ার কারণে ফ্লাইটের টিকিটের দাম বেশি হবে। যুক্তরাজ্যের মন্ত্রীরা এবং এয়ারলাইন্সের কর্মকর্তারা জোর দিয়ে বলছেন, যাত্রী সংখ্যা বৃদ্ধি পেলেও এর মাধ্যমে কার্বন নির্গমন 2050 সালের মধ্যে শূন্যে আনা সম্ভব। কানেস ফাতেমা, খবর সংযোগ।